তো ভিউয়ার্স আমরা দেখেন স্মোকি ভাইজার মধ্যে ভিউ কম পাবেন তা না, কিন্তু আমরা আপনাদের ভিউটা দেখাচ্ছি। দেখেন এই যে দেখেন সামনে একদম ক্লিয়ার সব দেখা যায়, একদম ক্লিয়ার, একদম ক্লিয়ারটাই পাবেন। ভাই একটু পরে দেখাবেন এই মডেলটা একটু? অবশ্যই আমি পরে দেখাচ্ছি আপনাকে হেলমেটটা, আর আপনি পরলে ভালো লাগে আসলে। ওয়াও ভাই একটু সাইড হয়ে তাকান, জাস্ট অসাম অসাম লাগতেছে। এটা কিন্তু একবারে নতুন করেছে, একদম নতুন। ওয়াও একদম অনেকের ব্ল্যাক চাহিদার, ব্ল্যাকের ভিতরে একটু গ্রাফিক্স চাচ্ছে, তো এটা সুন্দর করতে হবে। অনেক গ্রাফিক্স হলো ব্লু হয়, নিয়ন হয় অথবা রেড কালার হয়। এই প্রথম ব্ল্যাকের ভিতরে অ্যাশ কালার একটা গ্রাফিক্স করেছে, দেখতে পাচ্ছেন। অরিজিনের ফুললি ব্ল্যাক, রাইট। অরিজিন ডিনামো, এটা ভাইজারটা কিন্তু স্মোকি দেখতে পাচ্ছেন আপনারা। হ্যাঁ, এবং এটা প্যাডিংটা দেখতে পাচ্ছেন আপনারা, প্যাডিংটা সুন্দর। এখানে একটা রিফ্লেক্টর দেওয়া আছে, এটা রিফ্লেক্টর আছে, এটা আলো পড়লে অটোমেটিক হলে রিফ্লেকশন হবে এটা। এবং এটা প্যাডিং কোয়ালিটি গুলো আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো চিক রিলিজ দেওয়া আছে এখানে, ইমার্জেন্সি কুইক রিলিজ যেটা আছে। স্মোক ভাইজার কেউ যদি বলে যেটা আমাকে রাতে ক্লিয়ার দেখতে সমস্যা হয়, আমাকে ক্লিয়ার দিতে হবে, আমরা ক্লিয়ার দিয়ে এক্সচেঞ্জ করে নিতে পারবে, এক্সচেঞ্জ করে দেবে, এক্সট্রা কোনো পে করতে হবে না আমাদের। সাথে ডট এবং ইসি সার্টিফিকেশন, সাথে বিএসটিআই লোগো দেওয়া আছে, অফিশিয়াল ভাবে 1 ইয়ার ওয়ারেন্টি এবং ওয়াশেবল প্যাডিং গুলো, এবং সাইজ হয় 4টা স্মল থেকে শুরু করে এক্সেল সাইজ 4টা সাইজে আমাদের শপে अवेलेबल আছে। একটা প্রিমিয়াম ব্যান্ডানা পাবেন, এবং আমাদের তরফ থেকে একটা হচ্ছে আপনার হেলমেট ক্লিনার পাবেন। আচ্ছা, দেখতে পাচ্ছেন এই ওয়ারেন্টি কার্ড, এটা অফিশিয়াল ওয়ারেন্টি 1 ইয়ার। আচ্ছা, এবং অ্যাক্সিডেন্ট ইন্স্যুরেন্স আছে 40,000 টাকা। হে গাইস, আসসালামু আলাইকুম, আশা করি অনেক বেশি ভালো আছেন। সো আজকে যেহেতু শীত চলতেছে, আর শীতে কিন্তু ফুল ফেস হেলমেট একটু বেশি প্রয়োজন। সো কোন হেলমেটটা কিনলে আসলে আপনার জন্য ভালো হবে এবং বাজেটের মধ্যে বেস্ট একটা হেলমেটের অ্যাড্রেস দেওয়ার চেষ্টা করবো। তো আমরা চলে আসছি কিন্তু রুবেল অটোতে, আর রুবেল অটোতে আসলে কিন্তু আপনারা অনেকগুলো ব্র্যান্ডের আপনারা সার্টিফাইড হেলমেটগুলো পেয়ে যাবেন। তো আজকে আমরা মূলত অরিজিন নিয়ে আলোচনা করবো, এবং অরিজিনের হেলমেট কী কী গ্রাফিক্স আছে সেটা নিয়ে আলোচনা করবো। আর আপনারা জানেন যে অরিজিন কিন্তু কম প্রাইসে একদম বেস্ট একটা হেলমেট দিচ্ছে, সার্টিফাইড হেলমেট। আর শীত যেহেতু আসছে, আর বাহার ভাই ভিডিও করতেছে, কিছু পাবেন না? অবশ্যই পাবেন। সো যারাই অরিজিনাল হেলমেট, যে কোনো হেলমেট কিনবেন, সাথে পেয়ে যাবেন একটি ব্যান্ডেনা, আর পাশাপাশি সাথে যে শীতে একটু ময়লা হবে, ঘামাবেন, পরিষ্কার করার জন্য কি পেয়ে যাচ্ছেন? হেলমেট ক্লিনার। সো দুইটি গিফট কিন্তু শীতে অবশ্যই বুঝে নেবেন, আর বুঝে নিতে অবশ্যই বাহার ব্লগসের নামটি বলতে হবে। আর আজকে এক্সক্লুসিভ হেলমেট নিয়ে আলোচনা করবে, আমাদের সাথে রুবেল ভাই আছে। রুবেল ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, খুব ভালো আছি। আপনি ভালো আছেন? আলহামদুলিল্লাহ। রুবেল ভাই, রুবেল ভাই আপনার শোরুমের অ্যাড্রেসটা একটু বলে দেন। আমাদের শোরুমটা মিরপুর 10 নম্বর ফলপট্টি মসজিদ গলি, দেওয়ান প্লাজা, শপ নাম্বার 6। অনেক অনেক ধন্যবাদ। সো ভিউয়ার্স, আপনাদের সুবিধাতে এই শোরুমের অ্যাড্রেস, ফোন নাম্বার আমার ভিডিওর নিচে এবং ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, যাতে করে আপনারা এই শোরুমটি ভিজিট করতে পারেন। আর বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে এই হেলমেটগুলো বা যে কোনো ব্র্যান্ডের হেলমেট বা বাইকের অ্যাক্সেসরিজ কেনার জন্য আপনারা কিন্তু আমার স্ক্রিন নাম্বারে আপনারা নক করতে পারবেন। সো কথা বাড়াচ্ছি না, ভিডিও শুরু করছি, যেহেতু অনেক বকবক হয়ে গেছে। আর আজকে কিন্তু সম্পূর্ণ ভিডিও না টেনে দেখতে হবে, কারণ আপনার জন্য যেহেতু অফার আছে এবং কি হেলমেট আছে দেখার জন্য। ওকে, শুরু করা যাক। শীতের জন্য যে হেলমেটগুলো দেখাচ্ছে সেটা হচ্ছে অরিজিন, যেহেতু আপনি আগে অডিয়েন্স থেকে জানিয়ে দিয়েছেন অরিজিন হেলমেট দেখাবেন আজকে। তো অরিজিনের যেই বিশেষ যে হেলমেটটা আছে সেটা হচ্ছে অরিজিনের ফুললি ব্ল্যাক, রাইট। অরিজিন ডিনামো, এটা ভাইজারটা কিন্তু স্মোকি দেখতে পাচ্ছেন আপনারা। হ্যাঁ, এবং এটা প্যাডিংটা দেখতে পাচ্ছেন আপনারা, প্যাডিংটা সুন্দর। এখানে একটা রিফ্লেক্টর দেওয়া আছে, এটা রিফ্লেক্টর আছে, এটা আলো পড়লে অটোমেটিক হলে রিফ্লেকশন হবে এটা। এবং এটা প্যাডিং কোয়ালিটি গুলো আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো চিক রিলিজ দেওয়া আছে এখানে, ইমার্জেন্সি কুইক রিলিজ যেটা আছে। ইয়ার ভেন্টিলেশন দেখতে পাচ্ছেন এখানে আছে, আপ সাইডে সিঙ্গেল ভেন্টিলেশন দেওয়া হয়েছে, এবং ব্যাক সাইডেও ইয়ার ভেন্টিলেশন আছে, এটা এবং আরেকটা উপরে আছে, তিনটা ভেন্টিলেশন। হ্যাঁ, এবং এটাতে কিন্তু সানভাইজার হয় না, অনেকে মনে করবে এটাতে সানভাইজার থাকে, কিন্তু এটাতে সানভাইজার হয় না। আচ্ছা আচ্ছা। তো এটা মডেলটা হচ্ছে আপনার ডিনামো, অরিজিনের ডিনামো। হ্যাঁ, এটা আমি পরে দেখাচ্ছি, ফুললি ব্ল্যাক। আচ্ছা আচ্ছা। সাইজ হয় 4টা, স্মল হয়, মিডিয়াম হয়, লার্জ হয়, এক্সেল হয়, 4টা সাইজই আমাদের শপে अवेलेबल আছে। আচ্ছা, ভিউয়ার্স স্ক্রিনশট নেওয়ার জন্য রুবেল ভাই কিন্তু পরে দেখাচ্ছে কেমন দেখা যায়, এবং আপনি চাইলে কিন্তু স্ক্রিনশটটা নিতে পারেন। হ্যাঁ, দেখতে পাচ্ছেন আপনি ভিউয়ার্স, এটার লুকিংটা খুব সুন্দর এবং জোস, অসাম লাগে। হ্যাঁ, ভালো লাগে ভাই। আচ্ছা, তো সো এটার প্রাইসটা কত করে রাখছেন? প্রাইসটা হচ্ছে ভাইয়া 6250 টাকা, 6250। সাথে একটা প্রিমিয়াম ব্যান্ডানা পাবেন, এবং আমাদের তরফ থেকে একটা হচ্ছে আপনার হেলমেট ক্লিনার পাবেন। ওকে, এবং এটার সাথে আরো কিছু আছে, সেটা না বললে হয়তো আপনার অডিয়েন্সরা বুঝবে না। এটার সাথে একটা ওয়ারেন্টি কার্ড আছে, আমি ওয়ারেন্টি কার্ডটা আপনাকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন এই ওয়ারেন্টি কার্ড, এটা অফিশিয়াল ওয়ারেন্টি 1 ইয়ার। আচ্ছা আচ্ছা। এবং অ্যাক্সিডেন্ট ইন্স্যুরেন্স আছে 40,000 টাকা, এটা বিমা কোম্পানি থেকে। কোনো কারণে কোনো বাইকার যদি অ্যাক্সিডেন্ট হয়, সেক্ষেত্রে ক্লেম করতে পারবে 3 থেকে 40,000 টাকা পর্যন্ত উনি ক্লেম করে ওইটা ওনার যেই এটা
3 থেকে 40,000 টাকা পর্যন্ত উনি ক্লেম করলে পাবে আর কি। এটা যেরকম একটা অ্যাক্সিডেন্ট হয় সেক্ষেত্রে ক্লেম করলে আচ্ছা, আল্লাহ মাফ করুক, সবাই হেফাজত থাকুক। আর ভিউয়ার্সরা যদি আপনার ব্যবহারের সময় সেলটা 1 বছরের মধ্যে ভেঙে যায় তাহলে আপনি এটা রিপ্লেস নিতে পারবেন। ম্যানুফ্যাকচারিং ডিফেক্ট হলে 1 বছরের ভিতরে এটা পাবেন আপনি। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা আমি ব্ল্যাকটা দেখাইছি এবং পরেও দেখাইছি। এরপর যেটা আছে সেটা হলো সামুরাই। দেখতে সামুরাই ব্লু, এটা দেখতে পাচ্ছেন, এটা গ্রাফিক্সটা খুবই সুন্দর, অনেক সুন্দর। হ্যাঁ, স্মোক ভাইজার। কেউ যদি বলে যে আমাকে রাতে ক্লিয়ার দেখতে সমস্যা হয়, আমাকে ক্লিয়ার দিতে হবে, আমরা ক্লিয়ার দিয়ে এক্সচেঞ্জ করে নিতে পারবে, এক্সচেঞ্জ করে দেবে, এক্সট্রা কোনো পে করতে হবে না আমাদেরকে। এটা দেখতে পাচ্ছেন প্রাইস সেম 6250 টাকা এবং এটার প্যাডিংটা কিন্তু সেম কোয়ালিটি এবং এটার সাথে ডট এবং ইসি সার্টিফিকেশন, সাথে বিএসটিআই লোগো দেওয়া আছে, অফিসিয়াল ভাবে 1 ইয়ার ওয়ারেন্টি এবং ওয়াশেবল প্যাডিং। আচ্ছা আচ্ছা। এরপরে আপনার অরিজিনে আরো কিছু গ্রাফিক্স আছে, সেটাও ডিনামোর ভিতরে এই গ্রাফিক্সটা দেখতে পাচ্ছেন, রেড কম্বিনেশন, খুবই সুন্দর একটা, অনেক সুন্দর করছে, অনেক সুন্দর করছে। তো আপনারা দেখতে পাচ্ছেন গ্রাফিক্স গুলো এবং সাইজ হয় 4টা স্মল থেকে শুরু করে এক্সেল সাইজ, 4টা সাইজে আমাদের শপে अवेलेबल আছে। আচ্ছা আচ্ছা, এবং খুব সুন্দর কম্বিনেশন, রেড এবং গ্রে এবং ব্ল্যাক কম্বিনেশন। এটা তো সেই লাগে ভাই, ভালো লাগে, অনেক পছন্দ লাগে। এটা নতুন আসছে, আপনি চাইলে আমি এটা পরে দেখাচ্ছি। আচ্ছা, প্রত্যেকটা তো পরা সম্ভব না, কারণ যেটা আপনার এক্সক্লুসিভ কালার সেটা আমি দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন। অসাম, রাইট। আচ্ছা, এরপরে যেটা আছে সেটাও ডিনামো, প্রাইসটা একই তো থাকবে নাকি? সেম প্রাইস, ডিনামোর প্রাইস 6250 টাকা। 6250 টাকা, সাথে গিফট থাকবে 2টা। হ্যাঁ, এরপর আছে টাইটানের দেখতে পাচ্ছেন, এটা অরিজিনাল ডিনামোর টাইটান। এটা গ্রাফিক্সটা খুবই সুন্দর। এটার একটা স্পেশাল এডিশন বের হয়েছে, আমি আপনাকে দেখাচ্ছি স্পেশাল এডিশনটা। আচ্ছা, ভিউয়ার্সকে যদি দেখাই, দেখেন অরিজিনাল প্রোডাক্টটা এখানেও কিন্তু অরিজিন লেখা থাকে, নাচে সেখানে অরিজিন লেখা থাকে, এখানে দেওয়া আছে আপনার জেনুইন প্রোডাক্টের বিষয়টাই আলাদা। জি, এটা আমরা অথরাইজড ডিলার, এটা জেনুইন প্রোডাক্ট, আপনারা অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। এবং এটার কিন্তু একটা বিশেষত্ব যেটা বললাম স্পেশাল এডিশন, হ্যাঁ স্পেশাল, এটা আমি আপনাকে দেখাচ্ছি স্পেশাল এডিশনটা কোথায়। এই যে এখানে, এটা কিন্তু একবারে নতুন করেছে, একদম নতুন। ওয়াও, একদম। অনেকের ব্ল্যাক চাহিদার, ব্ল্যাকের ভিতরে একটু গ্রাফিক্স চাচ্ছে, তো এটা সুন্দর করতে হবে। অনেক গ্রাফিক্স হলো ব্লু হয়, নিয়ন হয় অথবা রেড কালার হয়। এই প্রথম ব্ল্যাকের ভিতরে অ্যাশ কালার একটা গ্রাফিক্স করেছে, রাইট, দেখতে পাচ্ছেন। সুন্দর। এটা প্রাইস 6250 টাকা। 6250। এরপরে ব্লু ভার্সন একটা হেলমেট আছে আমাদের কাছে, এটা অরিজিন ডিনামো, দেখতে পাচ্ছেন এটা। আচ্ছা, এগুলো প্রত্যেকটা প্রাইস 6250। আপনার ডিনামো নেকেন আর যে ইয়া নেক নাকি? ডিনামোর প্রাইসটা 6250 টাকা। স্টারটা আছে, এটার প্রাইসটা 6250 টাকা। হ্যাঁ, দেখতে পাচ্ছেন, এটা ভিক্টোরি 6250 টাকা। ভিক্টোরি 6250। এরপর আছে ফিশুগা আছে, ফিশুগা আমি দেখাচ্ছি। এটা ফিশুগা, এটা বলে, এটাও আমাদের শপে अवेलेबल আছে। সেম প্রাইস এবং প্যাডিং কোয়ালিটিটাও সেম, 1 ইয়ার ওয়ারেন্টি, অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড দিয়ে দিব। সাথে কিন্তু দুটো আপনি ফ্রি পাচ্ছেন, একটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির ব্যান্ডেনা, আর একটা হচ্ছে হেলমেট ক্লিনার। এটা আচ্ছা আচ্ছা, আমাদের থেকে, ওইটা কি অরিজিন থেকে ফ্রি দিচ্ছে এখন না? এটা অরিজিন থেকে দিচ্ছে, আর এটা হচ্ছে আমাদের তরফ থেকে। আচ্ছা আচ্ছা, হেলমেট ক্লিন করার জন্য হেলমেট ক্লিনার। ওকে। এরপরে নতুন আরেকটা গ্রাফিক্স আসছে, এটাও কিন্তু আপনার রেডের ভিতরে, এটার থেকে এটা আরো এগ্রেসিভ করছে, রাইট, এগ্রেসিভ করেছে। এটা দেখতে পাচ্ছেন আপনি, খুব সুন্দর। আমি আপনাকে কালারগুলো, প্যাকিংগুলো এবং ভিতরের পোর্শনগুলো দেখিয়ে দিচ্ছি, আপনার প্যাডিং এর পোর্শনগুলো অনেক সুন্দর করছে। এটার প্রাইসও সেম। এরপরে আছে স্টারডা, কিছু মডেল আছে, আমি স্টারডা দেখাচ্ছি আপনাদেরকে। ও এখানে আরো একটা আছে, আমি দেখাচ্ছি। এটাও দেখতে, এটাও কিন্তু অনেক সুন্দর। সামুরাই রেডটা, সামুরাই ব্লুটা ছিল, ব্লুটা, হ্যাঁ এটা রেড কালার, এটাও পেয়ে যাবেন আমাদের শপে। জি, দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ক্লিয়ার ভাইজার সেট করা আছে, যদি কেউ ক্লিয়ার চায় ক্লিয়ার দিব, অথবা ব্ল্যাক ছেলে ব্ল্যাক দেওয়া যাবে, দিয়ে দেব। এরপরে আরো একটা আছে, সেটা হচ্ছে এটাও ডিনামো, এটা হচ্ছে ডিনামো মিন্স বলে, এটা মডেলটার নাম। দেখতে পাচ্ছেন রেড কম্বিনেশন এবং ব্ল্যাক কম্বিনেশন। এটার প্রাইস 6250 টাকা, সাথে কিন্তু গিফট আছে। এরপরে আছে আপনার স্টারডা সিরিজ, আমি স্টারডা সিরিজগুলো দেখাচ্ছি। আচ্ছা, স্টারডা, আচ্ছা, ওয়াও, লেখাটা সুন্দর করছে, অরিজিন। এখন যেটা দেখতে পাচ্ছেন আমার হাতে, এটা হলো স্টারডা মডেল অরিজিনাল, এটা হলো আপনার স্টারডা অরিজিন, এবং এখানে বড় করে ওদের লোগোটা বসিয়ে দিয়েছে অরিজিনাল। জি, এবং এটার ভাইজারটা ক্লিয়ারই হবে, যেহেতু এইটার ভিতরে সান ভাইজার আছে। আচ্ছা, এটা সান ভাইজার আছে, দ্যাটস ব্ল্যাক ভাইজার প্রয়োজন নাই, ব্ল্যাক ভাইজার প্রয়োজন নাই। তারপর যদি কোনো আমার অডিয়েন্স বলে যে না আমার সামনেরটাও স্মোক লাগবে, আমি এটা চেঞ্জ করে দিব, ক্লিয়ারটা রেখে দিয়ে, এক্সট্রা চার্জ কোনো প্রয়োজন নেই আমাদেরকে দেওয়ার জন্য। আচ্ছা, দেখতে পাচ্ছেন এটা আমি পরে দেখাচ্ছি আপনাদেরকে। আচ্ছা, হ্যাঁ, এটা যদি নতুন মডেল একটু দেখানো হোক, আমরা দেখি। এটা নতুন আসছে, রাইট, দেখতে পাচ্ছেন। এই ভালো লাগছে, অনেক সুন্দর লাগছে ভাই, গ্রাফিক্সটাও ভালো করছে, সিম্পল বাট স্মার্ট। হ্যাঁ, এটা প্যাডিংটাও কিন্তু ওয়াশেবল প্যাডিং, ওয়াশ করে নিতে পারবেন, খুলে নিতে পারবেন। আচ্ছা,
এবং এটার ভিতরে পোর্শনগুলো দেখাচ্ছি, প্যাডিং লাইনটাও সুন্দর, প্যাডিং লাইনআপটাও খুবই সুন্দর। জি জি, এটার প্রাইস একটু বেশি 7250 টাকা, 7250। 7250। এরপরে সেটা পাচ্ছেন যে ব্লু দেখিয়েছি আপনাদেরকে, এখন হচ্ছে রেড গ্রাফিক্সটা, রেডটাও সুন্দর, রেডটাও খুব সুন্দর, রেডের সাথে ব্ল্যাক গ্রে দাওতে আরো সুন্দর হয়ে গেছে, সুন্দর লাগছে, কম্বিনেশনটা আরো খুব ভালো লাগতেছে এটা। এবং সেম পোর্শনটা এটা ওয়াশ করে নিতে পারবেন, ডট ইসি সার্টিফিকেশন, 1 ইয়ার ওয়ারেন্টি আছে। এবং এটার সাথে তো হেলমেট ক্লিনার, এবং এটার সাথেও কিন্তু আপনি একটা ব্যান্ডেনা পাবেন প্রিমিয়াম কোয়ালিটি, ব্র্যান্ডেড আছে। এটার প্রাইস 7250 টাকা। এরপরে যেটা আছে সেটা আসলে অরিজিনের সবচেয়ে পপুলার হেলমেট, পপুলার মানে আর কি, সত্যি বলতে জানেন আমি কিন্তু হেলমেট না সেটা খুঁজছিলাম, পাইনি, পর অন্যটা নেওয়া লাগছে আমার। গ্রাফিক্স এবং এটা আমাদের প্রতিনিয়তই আমরা নক দেওয়া হয় যে ভাই অরিজিনের টাইপ স্পাইডার মডেলটা আছে, স্পাইডার বলে এটাকে, স্পাইডার মডেলটা আছে, অনেক গর্জিয়াস একটা হেলমেট ভাই, আমার মানে নজর কাড়ার মতো একটা হেলমেট। দেখেন এটাও তো কিন্তু আপনার স্মোকি ভাইজারটা দেওয়া আছে, সেট করা আছে, আপনি চাইলে স্মোক নিতে পারবেন, ক্লিয়ারও নিতে পারবেন। তো ভিউয়ার্স আমরা দেখেন স্মোকি ভাইজার মধ্যে ভিউ কম পাবেন তা না, কিন্তু আমরা আপনাদের ভিউটা দেখাচ্ছি, দেখেন এই যে দেখেন সামনে একদম ক্লিয়ার সব দেখা যায়, একদম ক্লিয়ার, একদম ক্লিয়ারটাই পাবেন। ভাই একটু পরে দেখাবেন এই মডেলটা একটু? অবশ্যই আমি পরে দেখাচ্ছি আপনাকে হেলমেটটা, কারণ আপনি পরলে ভালো লাগে আসলে। ওয়াও ভাই, একটু সাইড হয়ে তাকান, জাস্ট অসাম লাগতেছে, সেই লাগতেছে। এটা লুকটা না ভাই সম্পূর্ণ ডিফারেন্ট, এবং এটাও কিন্তু আপনার বিএসটিআই সার্টিফাইড করা, রাইট, 1 ইয়ার ওয়ারেন্টি পাচ্ছে, 1 ইয়ার ওয়ারেন্টি। আচ্ছা, এই যে এতগুলো হেলমেট দেখলেন আপনার অডিয়েন্সরা, তো এটা কিভাবে নেবে অনলাইনে, এটা একবারও বলা হয় না, আপনাদের যে হেলমেটটা চয়েস হবে, দ্যাটস ওয়াই আপনার এইটা কিংবা এইটা যেটাই পছন্দ হবে, এখান থেকে যেটা পছন্দ সেটা স্ক্রিনশট নেবেন ভিডিওর মাঝখান থেকে, দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বার আছে, আমাদের সবসময় আমরা অ্যাভেলেবেল থাকি হোয়াটসঅ্যাপে পাঠানোর চেষ্টা করবেন, আর না হলে ইমো আছে, ফেসবুক পেজ আছে, আমাকে হোয়াটসঅ্যাপে এটা পাঠিয়ে দিবেন স্ক্রিনশট দিয়ে। আমার পেজের লিংকটা আমি দিয়ে দিব আমার ডেসক্রিপশনে, পেজ লিংকটা আপনি দিয়ে দিন। আর হচ্ছে আপনার 300 টাকা অ্যাডভান্স করতে হবে, আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার মেসেজ করে দিবেন, পাঠিয়ে দিব আমরা। কুরিয়ারে 150 টাকা নেবে, আর হোম ডেলিভারি 200 টাকা চার্জ হবে। আচ্ছা। সো ভিউয়ার্স, অরিজিনাল কিন্তু সবগুলো গ্রাফিক্স আপনাদের দেখানোর চেষ্টা করেছি, তো যেটা ভালো লাগে ভাই তো বলে দিল, স্ক্রিনশট নিয়ে শুধু অর্ডার করবেন, ইনশাআল্লাহ পৌঁছে যাবে আপনার বাসার ঠিকানায়। সো আজকে এখানে শেষ করছি, সামনে আরও চমৎকার সার্টিফাইড হেলমেটের ভিডিও নিয়ে আসবো, অবশ্যই সাথে থাকবেন। তো আপনার যে ব্র্যান্ডই ভালো লাগবে কেন, আসলে রুবেল ভাইয়ের কাছে কিন্তু অনেকগুলো ব্র্যান্ড, সো আপনারা নক করবেন যে ভাই এই ব্র্যান্ডের হেলমেট আছে কিনা, দেখবেন যে ভাই আপনাকে দিয়ে দিচ্ছে। আর ওনার কাছে কিন্তু প্রিমিয়াম সিগমেন্টের হেলমেটগুলো আছে, মানে এগুলো 30-40 হাজার 50 হাজার হেলমেট, ওগুলো কিন্তু ভাইয়ের কাছে অ্যাভেলেবেল আছে। বাট আমরা আজকে বাজেট ফ্রেন্ডলি একটা মানে বাজেটের ভিতর বেস্ট সার্টিফাইড হেলমেট দেখানোর চেষ্টা করেছি, আশা করি ভালো লাগছে। সো কথা বলাচ্ছি না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করার দরকার নাই, খুব দ্রুত নেক্সট ভিডিও দিয়ে দিব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।